আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে খামারিদের বিশেষ করে ব্যবসায়ী খামারি যারা তাদের যে একটা প্রতারণার ফাঁদ থাকে সেটা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, তারা যখন গাভী বিক্রি করে, তারা যদি আপনার উলানটাকে এই যে দেখেন, যদি ভালো করে জুম করে তাহলে কত বিশাল সাইজের হয়ে যায়। এবং আমি যদি আরও কাছে যাই তাহলে দেখেন এর সাইজটা, উলানের সাইজটা কত বৃদ্ধি পায়। আমি যদিও এটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমি কিন্তু তো আপনার হাই কোয়ালিটির যে ক্যামেরাগুলো আছে সেইগুলো ইউজ করতেছি না, বা ফোনও আমার মিডিয়াম রেঞ্জের, মানে মিডিয়ামও না, খুবই লো কোয়ালিটির, এতটা ভালোও না। ধরেন আপনি 25,000 টাকা একটা ফোন, কারণ ফোনের রেজুলেশন, ক্যামেরার রেজুলেশন এমনও আছে যে এর চেয়ে যদি আমি ভালো ফোন ইউজ করতাম তাহলে আরও অনেক বেশি ভিডিওগুলো আরও কোয়ালিটিফুল বা হচ্ছে আপনার কালারফুল হতো, যেগুলো দেখে আসলে মানুষ আকৃষ্ট হয়। মূলত যারা হচ্ছে আপনার ওই প্রতিবেদন করে দেয়, সবাই তো আর খারাপ দেয় না, যারা হচ্ছে বিশেষ করে এই যে প্রতারণার ফাঁদ তৈরি করে, দেখেন তারা এই গাভীটা হচ্ছে আপনার সম্ভবত আর কিছুক্ষণ পরেই বাচ্চা দিবে, ঠিক আছে, একবারে সর্বশেষ টাইমে। এখন যদি এইটাকেই তারা কি করবে, যারা হচ্ছে আপনার দেখা যায় যে ব্যবসায়ী এই যেভাবে টান দেয়, উলানটা ধরে এইভাবে টান দেয়, যে দেখেন এটা আরও বড় হবে, উলান বড় হবে, সেই বড় হবে, অথচ এটা কিন্তু আর টাইম নাই। এবং আপনি যদি এই বাচ্চা দেওয়ার আগে প্রেগনেন্ট গাভীর এই সময়তে গাভীকে দেখা যায় দেখে শুনে না কিনতে পারেন, তাহলে আপনার লস খেতে হবে। কারণ এই দেখেন, এখন আমাদের এখানে কিন্তু এক্সট্রা দানাদার খাবার আমরা একেবারে কম দিই, কারণ আমাদের তো আর ব্যবসায়িক প্ল্যান না, বা যারা ব্যবসায়িক প্ল্যান তারা করে কি এই লাস্ট মোমেন্টে আপনার এমন পরিমাণে দানাদার খাবার দেয়, প্লাস হচ্ছে খুদের ভাত বা যাও এগুলো দিয়ে দেয়। এগুলো দিলে উলানটা আপনার এই যে দেখেন, এখন দেখেন কেমন হয়েছে, এটা আরও ডাবল হবে। এটা কিন্তু নর্মাল খাবার, এই যে দেখেন কি খাওয়ায়, এই যে ভুট্টা গাছের আপনার কুচি কাটা আছে এখানে, আর নর্মালি এই যে আপনার সাধারণভাবে ডেস্কিতে দানাদার খাবার দেওয়া হয়। তো আপনি দেখেন এই গাভীটা সর্বোচ্চ দুধ দিবে আমাদের আইডিয়া, মানে একবারে জেনুইনভাবে, সেটা হচ্ছে সকালবেলা ধরতে পারেন 10 লিটার, আর দুপুরবেলা 10 থেকে 11, আর দুপুরে হচ্ছে আপনার 3 থেকে 4, ওই সর্বোচ্চ সারাদিনে 15 লিটার। কিন্তু এইটাই যদি আপনার যারা হচ্ছে বিভিন্ন ভণ্ড ব্যবসায়ী তাদের হাতে পৌঁছায়, তাহলে এইটাকে তারা বলে দিবে 20 থেকে 25 লিটার। ঠিক আছে, আপনি কালার টালার সব কিছু দেখেন, এর চামড়া টামড়া দেখেন, এটা 10 লিটার, আর হচ্ছে ওভারঅল সব কিছু 14-15 লিটারের উপরে দুধ হবে না আমাদের আইডিয়া। পরে বাড়লে সেটা বাড়তে পারে, কিন্তু তাদের হাতে গেলে এইটাকে বলে দিবে 20 থেকে 25 লিটার। আর আপনি বিশ্বাস কিভাবে করবেন? কারণটা হলো এটাকে তারা এমন খাবার দিবে, খাবার দিয়ে যে দিক দিয়ে দেখেন আমাদের এখানে কিন্তু পানি আসে নাই, এই যে উলানের সামনে কিন্তু পানি আসে না, এইগুলাতে পানি এসে আপনার ভরপুর হয়ে যাবে, উলানটার সাইজ বিশাল হয়ে যাবে তাদের কাছে থাকলে। তো তখন আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। ঠিক আছে, কিছু সিক্রেট ব্যাপার আছে যেগুলো আমরা মানে দিনকে দিন এইগুলোর পথে গিয়ে বুঝতে পারছি ব্যাপারগুলো। তো এই যে এই সব কারণে আর কি দেখা যায় যে নতুন খামারি বা হচ্ছে প্রবাসী যারা আছে প্রবাসে, তারা যখন কিনা এই ভিডিওগুলো দেখে তারা মনে করে না এত বড় উলান, এত কোয়ালিটি, তো এটা তো হতেই পারে। ঠিক আছে, এই যে তারা টাকার অঙ্কে একটা মার খেয়ে যায়। কারণ আপনি একটা বিষয় খেয়াল রাখেন, আপনি যদি এটাকে আমাদের নজরে কিনেন, মানে আমরা যে নজর দিয়ে এটা কিনতাম যে 14 লিটার, তাহলে এর প্রাইসটা একরকম হবে। আর যখন কি না এইটা একজন ভণ্ড খামারি বিক্রি করবে, অর্থাৎ যার হচ্ছে ব্যবসায়িক প্ল্যান, তখন যদি এটাকে 20 লিটার ধরে আপনার কাছে বিক্রি করে, তাহলে ধরতে পারেন আপনার বিশাল একটা টাকার পরিমাণ লসের সম্মুখীন হবেন। তো বুঝতেই পারেন যে মূল প্রতারণাটা আসলে কোথায় হয়। আমি আপনাকে একদম চাক্ষুষভাবে একটা গাভী দিয়ে উদাহরণ দিয়ে বোঝালাম। তারা এই যে আপনার যত যা আছে সব কিছু এই যে করবে, দেখেন এই যে এটার চামড়াটা টান দেন আপনি, এটা যদিও ভালো গরু কিন্তু এত তো আর ভালো না, মানে এই যে দেখেন চামড়া টামড়া সব কিছু চিকন, এবং সাইজেও হচ্ছে অনেক বড় গরু না, কিন্তু মিডিয়াম, অনেক ছোট না, যথেষ্ট মোটামুটি বড় আছে। এইটাকে আপনার দেখা যায় যে ভালো প্রাইসে তারা সেল দিয়ে দিবে। তো এই যে দেখেন, আমি তো উলান জুমও করতেছি না, কিছুই করতেছি না, এই যে দেখেন এটাকে জুম করলেই এইটাই বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। ঠিক আছে,
তো তাদের এই ব্যাপারগুলো আপনি কখনোই অনলাইনে দেখে কিনবেন না। আপনি কি করবেন, সরাসরি একেবারে এই যে দেখেন খাবার দিতেছে, এই খড় দিতেছে, আর তারা এখন হলে যেহেতু বাচ্চা জন্ম দিবে কিছুক্ষণ পরই, এইটাকে আপনার দিবে হচ্ছে ধরেন ভালো করে দানাদার খাবার, আর বেশি করে হচ্ছে জানি উলানটা আরও বড় হয়, তাদের হচ্ছে উলান বড় হলেই তো টাকা, ঠিক তাই না? যে ক্রেতারা তো মূলত উলান দেখে, বেশিরভাগ ক্রেতা, সবাই তো আর গাভী চিনে না, সবাই তো আর গাভীর বৈশিষ্ট্য দেখে গরু কিনে না। মানে কিছু কিছু বেশিরভাগ মানুষ এখনও যারা গরু কিনে তারা হচ্ছে বড় উলান দেখে কিনবে, তারপর আপনার গরু কত বড় এইগুলো দেখেই মূলত কিনে ফেলে। তো আমরা হচ্ছে বাচ্চা জন্ম দেওয়ার আগ মুহূর্তে একেবারে বেশি দানা দেওয়ার খাবার দেই না, কারণ হচ্ছে বেশি উলানের চাপ আসতে পারে, আর তাদের টার্গেট হচ্ছে যত বড় উলান বানানো যায়, ঠিক আছে? কারণ এই দুইটা ব্যাপার কিন্তু ডিফারেন্ট, আপনি একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন। কারণ আমার তো নিজের খামারের জন্য গরু, ঠিক না? আমার তো ব্যবসায়িক প্ল্যান না, তার হচ্ছে ব্যবসায়িক প্ল্যান যে যত বড় দেখাতে পারবে তত বেশি দাম পাবে। এমনও হতে পারে অনেকে উলান দেখে মনে করেন একই গরু 20,000 টাকা দিয়ে বেশি কিনে নিবে, তো তার 500 টাকার দানাদার খাবার দিলে তো লস না, তার তো লাভ আরও, যে হচ্ছে ব্যবসায়ী। তো এই জিনিসগুলো আপনি চিন্তা করে এই জন্যই অনলাইনে না কিনে সরাসরি আপনি বাড়িতে যাবেন বা যেখানে আছে গিয়ে তার খাবার দাবারের কোয়ালিটি দেখবেন, কীরকম খাবার দাবার দেয় তার। যদিও আবার আরেকটা বিষয় আছে, উলানের আপনার পানি আসতে পারে, কিন্তু সেইটাও একটা মানসম্মতভাবে একটা দেখলে বোঝা যায় আর কি, যেটাই হোক। আর উলানের যে সাইজগুলা সেইগুলো আপনার দেখেই মূলত চিনতে হবে যে কি পরিমাণে এর কোয়ালিটি আছে। মূলত গরুর বৈশিষ্ট্যটা দেখবেন, এইগুলো দেখে যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন না বললেই চলে। এই যে যেমন দেখেন এর মাথাটা একটু খাটো আকৃতির, কানগুলো ছোট, গলা কম্বল নেই বললেই চলে। তারপর ওই যে শিরদাঁড়াটা দেখেন একেবারে স্ট্রেট, আর ওই যে পিছনের দিকটা হচ্ছে উঁচু থাকবে, ঠিক আছে? এগুলো তো বলে দিয়ে আছে ভালো জাতের গাভী হিসেবে কোনগুলোর লক্ষণ। কিন্তু এইটা আবার এমন না যে এটা অনেক ভালো জাতের, 14-15 লিটার দুধ হবে সারাদিনে সর্বোচ্চ, ঠিক আছে? অথচ তাদের হাতে গেলে 20 থেকে 25 লিটার স্ট্যাম্পে গ্যারান্টি দিয়ে বিক্রি করে দিবে। এই কথা বলে আপনার তো আপনি বুঝতেই পারেন যে মূল ধোঁকাটা কোথায় ঘটে। এটা প্রেগনেন্ট, এই জন্য বলা যায় প্রেগনেন্ট গাভী বেশিরভাগ মানুষ কিনলে আসলে যারা না চিনে তাদের কিনলে আসলে ভয় থাকে, তারা লোকসানের সম্মুখীন হতে পারে। আপনি চেষ্টা করবেন 20 থেকে 25 দিন বাচ্চা ডেলিভারি হয়েছে এমন গাভী কিনার। আবার এইগুলো আবার পাবেন না, কারণ হচ্ছে কি তারা এগুলো বিক্রি করতে চায় না। কেন বিক্রি করতে চায় না এটার একটা গোপন রহস্য হলো, কারণ 25 দিন 30 দিন হলে তো গাভীর দুধ সম্পূর্ণ নেমে যায়, তখন তো এত দুর্নীতি করা যায় না। মানে দুর্নীতি বলতে আমি এটা বোঝাচ্ছি যে এত ভণ্ডামি করা যায় না বা এত হেরফের করা যায় না, তবুও তারা হেরফের করে দুধটাকে আটকে রাখার চেষ্টা করে বা বিভিন্ন কিছু সিস্টেম আছে, ঠিক আছে? এগুলো তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার টার্গেট হলো যে যেই সকল নতুন খামারিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন মানে আর ক্ষতি শিকার না হয়, বা হচ্ছে যারা আরও নতুন খামারি আছে তারা যেন নতুনভাবে প্রতারিত না হয়, এইটা আমাদের প্ল্যান। তো এইটা নিয়ে এগোচ্ছি। যাই হোক, যেহেতু আমাদের অভিজ্ঞতা যদি একজন মানুষের উপকার হয় এতে তো কারো আমার কোনো লসের কোনো বিষয় না, যেহেতু এখানে আমাদের ফার্মা আছেই, বলে দিলাম একজনকে। আর আশা করা যায় যে ভিডিও দেখে অনেকেরই উপকার হয়, একজন মানুষের উপকার হলেই যথেষ্ট। সে হয়তো বা আপনার একটু ভালো হবে, তার কিছু একটা বিষয় ভালো হলে ওইটা খারাপ না। যাই হোক, তো মূল বিষয়টা এখানেই যে প্রবাস থেকে এইভাবে গাভীর উলান দেখে, গাভীর জুম করা ভিডিও দেখে আপনি মাথা নষ্ট করেন না, রিল্যাক্সে ঠান্ডা মাথায় দেখে শুনে চিনে দুধ দহন করে পারলে সেইগুলো কিনেন। ওই প্রেগনেন্টের প্রতারণায় আপনি সবসময় পড়েন না, কারণ প্রেগনেন্ট গাভীতে অনেক বেশি প্রতারণা করতে পারে তারা, মানে যারা বিক্রি করে। সবাই প্রতারণা করে সেটা আমি বলতেছি না, কিন্তু বেশিরভাগ মানুষই প্রতারণা করে। তো এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আর দেখবেন যে যারা বিক্রি করে তারা 30 দিনের গাভী কেন বিক্রি করে না, ওই যে বললাম যে বাচ্চা দেওয়া 30 দিনের গাভী বিক্রি করে না এই জন্যই, ওইটাতে কম প্রতারণা করা যায়। এই জন্যই তারা চায় একেবারে প্রেগনেন্টের শেষ সময়ে বিক্রি করার, অথবা বাচ্চা দিছে 2-4 দিনের ভিতরে এটা বিক্রি করার। কারণ ওইগুলোতে আপনার দুধ তো ওই যে বলে দেয় যে এখনও তো দুধ আসে নাই, 30 দিন টাইম আছে, 30 দিন পর্যন্ত দুধ নামে। শুরুতে 10 লিটার আসতেছে মানে হচ্ছে সামনে 25 লিটার 20 লিটার, এগুলো নানান কিছু অজুহাত দেওয়া যায় আর কি। যারা ব্যবসায়ী তাদের ফাঁদগুলো আসলে আমাদের
যথেষ্ট মুখস্থ হয়ে গেছে, কারণ আমরা প্রচুর জায়গার থেকে গাভী কিনছি নিজেদের ফার্মের জন্য, বা হচ্ছে নিজেদের বিভিন্ন জায়গার থেকে কেনা হয়েছে অনেক আগেই। তো এগুলোর আসলে আমাদের এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে যথেষ্ট হয়েছে। আমরা নিজেরা একটা গাভী কেনার জন্য আপনার 20টা খামারে যাইতাম, 30টা খামারে যাইতাম, মোর দ্যান এর চেয়েও বেশি। বা আপনি বলতে পারেন কতদিন যে কত জায়গার থেকে ফিরে আসছি গাভী কিনতে গিয়ে। এটা অনেক আগে কিনা হতো, কারণ এখন আর কেনা লাগে না, কারণ এখন জাত উন্নয়ন করা হইতেছে, নিজেদের ফার্মে যথেষ্ট আলহামদুলিল্লাহ হইতেছে। তো বিষয়টা হলো, মূল বিষয়টা এটাই যে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে, আদারওয়াইজ আপনি তাদের ফাঁদে পাড়া দিতে বাধ্য হবেন এবং দিন শেষে আপনার লস হবে। তো তাদের ফাঁদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর ভিডিও দেখে ভুল বুঝেন না, সবাই খারাপ না, অবশ্যই দু একজন ভালো হইতে পারে। চেষ্টা করুন আপনার আশেপাশের থেকে কালেক্ট করার, বা আপনার খুব ভালো বিশ্বস্ত মানুষ যারা, তাদের কাছ থেকে, এবং জেনে শুনে বুঝে তারপরে গাভী বকনাগুলো কেনার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। স্টে সেফ, স্টে ব্লেস। থ্যাংক ইউ সো মাচ। সিরাজ ডেইরি ফার্মের জন্য শুভকামনা রাখবেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।